আর ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস ছাগলগুলো ওই জায়গায় ছাইরে দিয়ে এলে আমার কোনো দানাদার খাবারের প্রয়োজন হয় না, এক্সট্রা কোনো খাবার কাইটেও খাওয়াইতে হয় না। ওই ছাগলগুলো আমার মানে একদম অল্প খরচে, আমার কোনো খরচ বলতেই নেই। ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস ছাগলের মধ্যে আমি যেই মুক্তভাবে চড়াই ছাগল পালি এনে তো আমার কোনো খরচই নেই। এখন আমার ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস ছাগলটা আমি মনে করতেছি যে আমার জন্য সাধারণ যে যারা কৃষি কাজ করি এলাকা চড়াই ছাগল পালি ওদের জন্য খুবই ভালো হইব আমি মনে করতেছি, এবং আমারও খুব ভালো দেখতেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার ২৫০০ থানার গহরদি গ্রামে। আজকে আমরা এসেছি এই গ্রামেরই মাহবুব ভাইয়ের ছাগলের খামারে। মাহবুব ভাই একজন প্রান্তিক খামারি, উনি প্রায় ১ বছর আগে এখানে একটি ছাগলের খামার গড়ে তোলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে। তো ওনার ফার্মে আমরা জানতে পেরেছি উন্নত জাতের ছাগল রয়েছে, ক্রস জাতের ছাগল রয়েছে এবং দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল রয়েছে। এবং আমরা এসে এই প্রান্তিক খামারের সাথে কথা বলে জানতে পেরেছি যে আসলে উনি যে ছাগলগুলো লালন পালন করতেছেন এগুলো একদমই উনি বিনা খরচে লালন পালন করতেছেন। তো আসলে এই যে উনি ১ বছর ধরে এই ছাগলগুলো সম্পূর্ণ বিনা খরচে লালন পালন করতেছেন সেটা আসলে কিভাবে উনি করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো, যে আসলে আপনারা কিভাবে বিনা খরচে ছাগল পালন করে আপনারা লাভবান হবেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আশা করছি প্রান্তিক খামারির ছাগল লালন পালন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ মাহবুব রহমান। মাহবুব রহমান। আচ্ছা, তো মাহবুব ভাই আমরা দেখতে পাচ্ছি আপনি খুব সুন্দর একটা ছাগলের খামার গড়ে তুলছেন। জি। কতদিন হলো এই ছাগলের খামারের যাত্রা শুরু? এই 1 বছরের মতো হবে আর কি। বছর খানেক? জি। প্রথম কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন? প্রথম আমি 3টা ছাগল কিনছিলাম। মাত্র 3টা? 3টে। আচ্ছা, তো এখন তো অনেকগুলো ছাগল দেখতেছি। হ্যাঁ জি, এখন প্রায় 30টা। 30টা? জি। আচ্ছা, তার মানে পরবর্তীতে আপনি আরো ছাগল সংগ্রহ করছি। আচ্ছা, পরে কিছু বাচ্চা দিছে আর কি, 8-10টা বাচ্চা দিছে। আচ্ছা, তো এমনি পেশাগতভাবে কি করেন আপনি? আমি পেশায় একজন সার্ভেয়ার, জমি জমা মাফি আমিন। আচ্ছা, এবং আমি কৃষি কাজ করি আর কি। কৃষি কাজ করেন? জি। কি মনে করে ছাগল পালন করতে উদ্বুদ্ধ হলেন? আমাদের এই সবসময় কৃষি নির্ভর ফ্যামিলি, আমরা কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করতাম। এখন আমাদের গরু ফালতাম। গরু আমরা বছর বছর বিক্রি করি 2টা-4টা, কিন্তু ওইটা ঈদের মার্কেটে বাড়ে এবং কমে। এখন এই ছাগলের মার্কেটটা সবসময় একরকম থাকে, খাসির মার্কেটটা। এখন আমি চিন্তা ভাবনা করলাম বাণিজ্যিকভাবে যদি আমি একটা ছাগলের ফার্ম দিই তাইলে মানে ভালো করতে পারবো, এরকম একটা ধারণা করিয়া এই ছাগল শুরু করলাম আর কি। এখন মোটামুটি ভালোই মনে হইতেছে যে করতে পারবো। আচ্ছা আচ্ছা, প্রথম আপনি যে 3টা ছাগল দিয়ে শুরু করছিলেন সেগুলো কি জাতের ছাগল ছিল? ওটি ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল? জি। আচ্ছা, এখানে আপনার এখানে যে ছাগলগুলো দেখতেছেন এখানে কি কি জাতের ছাগল আছে? এখানে ব্ল্যাক বেঙ্গল আছে, তারপরে আমি এই উন্নত জাতের কিছু করজ ছাগল সংগ্রহ করছি, এবং এই কিছু মানে বয়ার, সাউথ আফ্রিকার বয়ার সংগ্রহ করছি 3টা। আচ্ছা আচ্ছা, সাউথ আফ্রিকান যে বয়ার? জি। আচ্ছা, হ্যাঁ 3টা বয়ার ছাগল দেখতেছি। এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে বয়ারগুলো? ওটি আমেরিকান ইন্টারন্যাশনাল ডেয়ারির কাছ থেকে সংগ্রহ করছি। আমেরিকান ডেয়ারি থেকে? জি। তো মাহবুব ভাই আপনি তো 3 ধরনের ছাগলই লালন পালন করতেছেন, দেশি ব্ল্যাক বেঙ্গল, ক্রস এবং উন্নত জাত। 3 জাতের ছাগলের মধ্যে সবচেয়ে বেশি মানে লালন পালন করে আপনার কাছে কোনটা সুবিধা মনে হচ্ছে? এখন আমার আবার বড়ির বাগান আছে 3 বিঘা আমার একটা বড়ির বাগান আছে আর কি। আচ্ছা, আমার ওই বড়ির বাগানের মধ্যে উন্মুক্তভাবে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো মানে চড়াইয়া লালন পালন করি আর কি। ওই আমার ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস ছাগলগুলো ওই জায়গায় ছাইরে দিয়ে এলে আমার কোনো দানাদার খাবারের প্রয়োজন হয় না, এক্সট্রা কোনো খাবার কাইটেও খাওয়াইতে হয় না। ওই ছাগলগুলো আমার মানে একদম অল্প খরচে, আমার কোনো খরচ বলতেই নেই। ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস ছাগলের মধ্যে আমি যেই মুক্তভাবে চড়াই ছাগল পালি এনে তো আমার কোনো খরচই নেই। এখন আমার ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস ছাগলটা আমি মনে করতেছি যে আমার জন্য সাধারণ যে যারা কৃষি কাজ করি এলাকা চড়াই ছাগল পালি ওদের জন্য খুবই ভালো হইব আমি মনে করতেছি, এবং আমারও খুব ভালো দেখতেছি। আচ্ছা, তাহলে কি আপনি একদম মানে বলা যায় বিনা খরচে ছাগল লালন পালন করতেছেন? অবশ্যই। কোনো দানাদার খাবার? কোনো দানাদার না। সকালবেলা ছাগল ছেড়ে দেন আর মানে বিকালবেলা নিয়ে আসেন? আসরে পরে আমার ছোট ভাই আছে, এক যাকে ছাগল আইসা পরে, এবং যাকে যায় যাকে আইসা পরে। এইভাবে কি আপনি ক্রস এবং ব্ল্যাক বেঙ্গল গুলো 1 বছর ধরে লালন পালন করতেছেন? জি, 1 বছর ধরে লালন পালন করতেছি। আচ্ছা আচ্ছা, তো এই যে এইভাবে মানে দানাদার ছাড়া দানাদার মারতে দিছি হলো 2-3 দিন আগে, তা বৃষ্টি হয়েছিল 15 দিন আগে, ওই বৃষ্টির সময় 3 দিন খালি দানাদার খাওয়াইছিলাম, ওই দিন সব বাইরে ছাগল নিতে পারিনি। আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছি মা ভাই 1 বছরের মধ্যে 2-3 দিন দেওয়া সেটা তো আর আমরা হিসাবের মধ্যে ধরতে পারি না। এখন এই যে আপনি সকালবেলা ছেড়ে দেন, এটা মাঠে যায়, সে ঘাস খেয়ে আসতেছে, আবার এটা আপনি তাকে পানি খাওয়াচ্ছেন,
আর পানিটা দেন কিভাবে তাহলে? পানিটা আমি একটা কটা পাত্র আছে, পাত্রটার মধ্যে দিয়ে রাখি, এটা ইচ্ছে মতো পানি খায়। একদম নরমাল পানি খায়? নরমাল পানি খায়, কোনো লবণ টবণ বা ভুসি কিছুই দেন না? না ভুসি দেই না, এটা নরমাল পানি, একটু লবণ দিয়ে লাড়া দিলে এটা যেই সময় প্রয়োজন মনে ওই সময় পানি খায়। আচ্ছা। আর ওই যে বাগানের মধ্যে একটা পাত্র আছে, রৌদ্রের সময় ওই পাত্র থেকে গিয়ে পানি খায়, সাদা পানি। আচ্ছা, এইভাবে কি ছাগল পালন করতে কোনো সমস্যা হচ্ছে না? না, কোনো সমস্যা নেই। ছাগলের যে গ্রোথ সেটা আসতেছে? অবশ্যই, আপনি দেখেন আমার ছাগলগুলো, সবগুলো ছাগলে আমার খুব ভালো অবস্থায় আছে। আর একটা ছাগল উন্মুক্তভাবে ছাগলটা থাকলে ছাগলটা এমনি মানে অটোই ছাগল অনেক মানে ভালো বৃদ্ধি পায়। ছাগল বাইন্দা পারলে তো জেলখানার মতো মনে হয়। আর যদি ছাগল নিজের ভাবে চলতে পারে, এখন ছাগলটার এমনি ছাগলের গ্রোথ অনেক বৃদ্ধি পায় আর কি। আমি দেখতাছি যেটা প্রমাণ। তো আপনার এখানে তো 3টা আমরা মানে বয়ার ছাগলও দেখতে পাচ্ছি। জি। এই ছাগলগুলোকে কিভাবে লালন পালন করতেছেন? এই ছাগলগুলো আপনার এই বয়ার ছাগলগুলো আমি যে সময় আনছিলাম ওই সময় ওরা বলছিল যে আপনি এই ছাগলগুলো মানে রোদ্রে নিয়েন না, রোদ্রে নিলে ছাগলটা মানে হাঁফায় জায়গা। এখন ওই ছাগল এইটি আমার মানে বাড়িতে রাখিয়া পালতে হইতেছে আর কি। এই ছাগলগুলি মানে বাগানে থাকে, এটি আমার বাড়িতে রাখিয়া কিছু ঘাস কাইটে এনে দিই বা কিছু দানা, বেশিরভাগ দানাদার খাবার দিয়ে ওটি পালতে হইতেছে আর কি। আর ওটি মানে খাবার দাবার মানে খায় অনেক বেশি। এই বয়ার ছাগলগুলো খাবার দাবার মানে সাধারণ ছাগল থেকে অনেক বেশি খায়, পরিমাণে অনেক বেশি খায়। আচ্ছা, তো আপনি কি মনে করে বয়ারটা কি সংগ্রহ করেন? কারণ বয়ার তো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, একদম মানে সংগ্রহ করাটা অনেক কঠিন একটা বিষয়। এখন আমি বয়ার ছাগলটা উদ্বুদ্ধ হয়েছি আপনাদের এরকম কিছু এই অনলাইন ভিডিও কাছ থেকে আর কি, দেখে আর কি, ইউটিউব দেখে। এখন বয়ার ছাগলটা আমি নিয়েছিলাম যে আমি আস্তে আস্তে উন্নত মানের ছাগলের দিকে আমি যাবো এরকম প্ল্যানিংই ছিল। আচ্ছা আচ্ছা। কিন্তু এখন দেখতেছি আমি এর মধ্যে যেই টাকা ইনভেস্ট করছি 3টা ছাগলে, আর এনে আমি প্রায় 15টা ছাগল আমি পরে কিনছিলাম আর কি। এখন আমার এই ইনভেস্ট আর এই ইনভেস্ট প্রাইস সেম। 15টা ছাগল যেই দাম, 3টা ছাগল আমার একই দাম। আর এইটা আমার বাড়িতে এই দামে আমি ছাগল কিনে আমি চাইছিলাম উন্নত মানের এই খামার করার জন্য, উন্নত মানের যেমন বিটেল বা তোতাপুরি এই ধরনের ছাগলই আমি এই ছাগলটা বাদ দাও ওইটি নিতাম আর কি। এখন আমি দেখতেছি ওই ছাগলগুলি ওটি থেকে এইটার প্রফিট, এটা যেই টাকা আমি ইনভেস্ট করি এর মধ্যে আমি যত টাকা ইনভেস্ট করছি, ইনভেস্টের যে প্রফিট, আর এই ছাগলের আমার ইনভেস্ট কম কিন্তু আমার প্রফিট বেশি। আচ্ছা, কারণ আমার এটা ঘন ঘন বাচ্চা দিতেছে, বাচ্চা কোনো খরচ হইতেছে না, এই বাচ্চা এই ছাগল মানে ছাগলের দুধ খেয়ে বাচ্চা লালন পালন। হ্যাঁ অবশ্যই, কারণ এটা হচ্ছে 3টা, আর এখানে আপনি 3টার জায়গায় 15টা ছাগল, 15টা একই দাম, এবং এগুলো দেয়ও 2টা 3টা করে বাচ্চা। তাহলে এইটা যদি আপনার বছরে 1টা বা 2টা বাচ্চা দিবে, জি এইগুলো এটা থেকে পাবেন আপনি বছরে সর্বোচ্চ 6টা, বা যদি আমরা বছরে ছাগল 6 মাস পরে পরে দেয়, 14 মাসে যদি আপনি পান তাহলে সেই ক্ষেত্রে 2টা করে যদি দেন আমরা 12টা। আর এই উন্নত ক্রস জাতের এবং যেগুলো আপনার দেশি ছাগল রয়েছে সেখান থেকে তো আপনি অনেক ছাগল পাবেন। এখন বাচ্চার দামের বিষয়ে একটা কথা আসতে পারে যে আসলে বাচ্চার দাম অনেক কম বেশি, কিন্তু বাচ্চার টিকানো বা খাবার খরচ আপনি যেহেতু এখানে বিনা খরচে লালন পালন করতেছেন তাহলে অবরোধ লাভ এটাতে বেশি। এখন আমার এনে যে ইনভেস্ট আমি প্রথমবার করছি এনে শেষ, এনে আমার এনার কোনো ইনভেস্ট লাগতেছে না। এনে আমার রিস্ক, যে ব্যবসায় একটা রিস্ক আছে, এটা লাইফ জিনিস, মানে এনে আমার রিস্কের পরিমাণ অনেক কম। আচ্ছা আচ্ছা, কারণ তাহলে মাহবুব ভাই আপনার কথা যেটা আমি বুঝতে পারতেছি যে আপনি আসলে এই যে উন্নত জাত ক্রস জাত যেগুলো পালন করে আপনি যেটা মানে পাইছেন সেটা হচ্ছে যে ক্রস জাত এবং ব্ল্যাক বেঙ্গল পালন করাতে লাভ বেশি। মানে রিস্ক কম। হ্যাঁ, পালতে অনেক সহজ। আচ্ছা যাক, ধন্যবাদ। এটি রোগ জীবাণু অনেক কম হয়। আচ্ছা, রোগ জীবাণু অনেক কম হয়। হ্যাঁ জি। আচ্ছা, তাহলে দুইটার মধ্যে তুলনামূলক রোগের ক্ষেত্রে আপনি কি রোগ পাইছেন বলেন তো একটু। আমার এই বৃষ্টির দিক দিয়ে একসময় কয়েকটা ছাগল ঠান্ডা লাগছিল। আচ্ছা। আর আমি সবগুলো ছাগলই আমি পিপিআর, খুরা রোগ, মানে আমি সব ভ্যাকসিন নিয়মিতই করতেছি আর কি। নিয়মিত করতেছি আমি অলরেডি সবটি 2 মাস আগে সবটি ভ্যাকসিন করাইছি। আচ্ছা, আর এমনি কৃমির ওষুধ খান কত? কৃমি ওষুধ প্রথম আইনে আমি সবটি ছাগলে কৃমি ওষুধ খাওয়াইছি, প্রথম ইয়ার রিবারটনিক দিছি প্রথম অবস্থায় আর কি, পরে আরেকবার খাওয়াইছিলাম, মানে 2বার খাওয়াইছি বছরে। তো এই যে ছাগল সংগ্রহ করার পর এখন পর্যন্ত কি কোনো ছাগল বিক্রি করা হয়েছে? আমার ছাগল বিক্রি করিনি, আমি ছাগল কিনছেন। জি, ছাগল বিক্রি করিনি। তো বিক্রি মানে বিষয়টা হচ্ছে যে এখন মাত্র শুরু করছেন, মানে আরো অনেক বড় করবেন। আমার চিন্তা ভাবনা হলো আমার কমসে কম এই 100 মাস ছাগল আমার টার্গেট সর্বপ্রথম, ইয়ার আগে আমি কোনো ছাগল বিক্রি করব না। আচ্ছা আচ্ছা। আর যদি মানে খাসি হয় বছর খাসিটা বিক্রি করবেন। আর এমনি হচ্ছে মা ছাগল করবেন 100। আমার 100 ছাগলের অলরেডি আমার ইয়াও করছি। আচ্ছা, এই যে প্রিপারেশন নিছি। ঘরটা, জি। আচ্ছা, এখানে অনেক বড় একটা ঘরও করছেন দেখা যায়। জি। ঘরটা আমার এই আগেই ছিল, এটা এর জন্য আমি আর কোনো নতুন করে ইনভেস্ট করি না। এই ঘরে আগে কি মানে টেক্সটাইল ছিল আর কি। টেক্সটাইল ছিল। জি। আচ্ছা, এখন সেই ঘরেই ছাগলগুলো পালন করবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আমাকে বলছিলেন যে আসলে ছাগল বিক্রি করবেন, কোনগুলো বিক্রি করবেন? এখন ভাই আমার বিক্রি করার কোনো উদ্দেশ্য নেই, আমি কোনো ছাগল কিনি না এর মধ্যে। এখন আমার এই যে বোয়ার 3টা ছাগল আছে, আমি যেতেছি, যেহেতু আমার এই ছাগলগুলো সব একসাথে থাকে আর ওডি বাড়িতে থাকে, ওডির দেখা ঘাসের জন্য বা দানাদার খাবারের জন্য আমার আলাদা একটা ম্যানেজমেন্ট করতে হইতেছে। এখন আমার এই দুইটা যদি আমার সবগুলি ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস থাকতো, তাহলে সবগুলি ছাগল আমার একসাথে থাকতে পারতো। আর এই ছাগলগুলির মধ্যে আমার সপ্তাহে প্রায় 400 এভারেজে 400 টাকার মধ্যে আমার দানাদার খাবার লাগে। আচ্ছা, এই ছাগলগুলো কারণ এটি বাড়িতে থাকে, এটি খাবার, এটি গ্রোথ বেশি, বাড়ও দ্রুত এবং খাবারও লাগে প্রয়োজন। আর এখন এই ছাগলগুলো যারা নিয়ে মানে ফার্মের মতো যে বন্দি অবস্থায় ছাগল পালে, স্টল ফিটিং যেটা বলে, ওদের জন্য এটি আবার অতি উত্তম। আচ্ছা, কিন্তু আমরা যেহেতু ছয় সারি বাগানে সাইরে পালি, এখন আমার জন্য এটা আলাদা একটা ঝামেলা হয়ে যায়। আচ্ছা, তাহলে আপনি এই মানে বয়ার ছাগলগুলো বিক্রি করে দিবেন, এরকমই চিন্তা ভাবনা করতেছি। আচ্ছা আচ্ছা, তো কিন্তু আসলে মনেতে চাইতেছি না বিক্রি করতে, এই ছাগলগুলো পারতে পারতে এটির প্রতি আমার একটা মায়া হয়ে গেছে। আচ্ছা, এটাই স্বাভাবিক, মানে একটা লালন পালন করতে করতে সব জিনিসের একটা মায়া হয়ে যায়। তো ঠিক আছে মাহবুব ভাই, চলেন আমরা আপনার বয়ার ছাগলগুলো একটু দেখি। তো মাহবুব ভাই, এটাই তো সে আপনার বয়ার ছাগল না? জি জি। আচ্ছা, এটি কি আফ্রিকান বয়ার? জি, এটা আফ্রিকান বয়ার, একদম মানে সম্পূর্ণ পিওর জাত। এই যে আমেরিকান ডেইরির এই যে সিল, মানে আমেরিকান ডেইরি থেকে যে আমি নিছি। আচ্ছা, তো এটা নিয়ে আছে না? হ্যাঁ, এটা সবকিছু আমার কাছে মেমো আছে। এটা তো সব পাঠি আপনার কাছে তিনটাই না? না, 3টা পাঠি না, 2টা পাঠি, এটা পাঠি। আচ্ছা আচ্ছা, আর পাঠা আছে? একটা পাঠা, 2টা পাঠি, একটা পাঠা নিছি। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এই পাঠিটার? এই পাঠিটা আমি 4 মাস 4.5 মাস যাবত পালতাছি। আচ্ছা, এর মধ্যে কি হিটে আসছে বা হিটে আসছে? আমি বীজ দিছি, এটা 2 মাস এবং এটা 1.5 মাস। আচ্ছা, এটা 2 মাসের তাহলে গাব আছে? জি জি। আচ্ছা, এখন আমি ভাই 100% নিশ্চিত না, আর 1 মাস গেলে এটা শিওর হইতে পারবো যে আচ্ছা আচ্ছা ডাবটা আছে মানে কিনা, শিওর আছে কিনা। শিওর আছে কিনা। আচ্ছা, তো এখন এই ছাগলটা কি রকম দাম আশা করতেছেন বিক্রির জন্য? আমি ভাই 3টা ছাগল মানে ওই যে ফার্ম থেকে আনছি আমেরিকান ডেইরি, ওইখানে সব এক রেট 50,000 টাকা মানে প্রতি পিস। আমি ওখান থেকে কিনছি, এখন আমি 4 মাস পালছি আর কি। আচ্ছা, এখন 4 মাস পালছেন আপনি, যেহেতু 4 মাস 4.5 মাস লালন পালন করছেন, সেই ক্ষেত্রে তো সামান্য একটা লাভের দরকার আছে অবশ্যই। তো কি রকম প্রাইস আশা করতেছেন 3টা ছাগলের ক্ষেত্রে? আমার 3টা ছাগল আমার খরচ এবং প্রায় 60,000 টাকার মতো আমি ইয়া করতেছি, মানে করতেছেন যে যদি 60,000 করে হয় তাহলে বিক্রি করে দিবেন। জি। এর মধ্যে আলোচনার সুযোগ আছে? সামান্য, বেশি না, সামান্য। আচ্ছা, তো দর্শক আমরা কারণ আমি এটা দানাদার খাওয়াইতে আমার অনেক টাকা কষ্ট হয়েছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আপনাদেরকে এই যে 3টা ছাগল দেখাচ্ছি, এর মধ্যে এটা হচ্ছে পাঠা না? না না, এটা পাঠি, সরি, এটা হচ্ছে পাঠি আর এটা হচ্ছে পাঠা। আচ্ছা দর্শক, এই যে 3টা বয়ার ছাগল দেখতে পাচ্ছেন, 3টা ছাগল যেহেতু উনি কিনাই 1.5 লাখ টাকা এবং উনি 4 মাস না 4.5 মাস লালন পালন করছেন। জি, 4.5 মাস। 4.5 মাস উনি লালন পালন করেছে, সেই ক্ষেত্রে উনি 3টা ছাগলের দাম চাচ্ছেন 60,000 করে। এর মধ্যে আলোচনার সুযোগ আছে। তো আপনারা যারা বয়ার ছাগল সংগ্রহ করতে চান একদম অরিজিনাল, আপনারা কিন্তু এখান থেকে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। মাহবুব ভাই, আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমার এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, আমার ছাগল এবং গরু আমি একটা মানে বড় পরিসরে আমি একটা খামার করতে চিন্তা ভাবনা করতেছি আর কি। যেহেতু আমার জমি আছে ঘাস করার বা অন্যান্য ফেসিলিটি, আমরা কৃষি ফ্যামিলি তো এখন বাণিজ্যিকভাবে চাইতেছি বড় পরিসরে করার জন্য আর কি। আচ্ছা আচ্ছা, তো নতুনদের জন্য আপনি কি পরামর্শ দিবেন? তারা কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবে, মানে কোন জাতের ছাগল দিয়ে খামার করলে বেশি লাভবান হবে? নতুনদের জন্য আমার পরামর্শ হলো, আমার একটা মানে পেশা আছে, আমার একটা ইনকাম আছে, কিন্তু তারপরেও আমি ওর অবসর সময়টা আমি কাজে লাগানোর জন্য বা এই পেশা আসে আর কি। নতুনদের জন্য চ্যালেঞ্জ নিয়ে আগাইতে হইব। প্রথম অল্প কটা কিনতে হইব আর কি, বেশি কিনলে ঝামেলা বেশি হয়ে যাব। নতুনদের জন্য আমার পরামর্শ হলো ব্ল্যাক বেঙ্গল এবং করস, ওইটা নিলে প্রথম রিসার্চ করুক, দেখুক ওই ছাগলটির সাথে ছুট করতে পারেন কিনি। যদিও যদি ছাগলের সাথে ছুট করতে পারে, ছাগলের সাথে ওর মানে মিলতে পারে, তাইলে ও ছাগল পালতে পারবো। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পরামর্শ। আচ্ছা, তো মাহবুব ভাই, কেউ যদি আপনার কাছ থেকে ছাগলগুলো সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে? ছাগলগুলো সংগ্রহ করতে চাইলে আমার নাম্বারটা দিয়ে দেন স্ক্রিনে, ওরা যদি আমার সাথে যোগাযোগ করে তাইলে কথা বলে নিতে পারবো আর কি। ঠিক আছে। আর নাম্বার আমি আমার ফোন দিলে আমি ঠিকানা বলে দেবো না। ঠিক আছে। নারায়ণগঞ্জের 2.5 থানা, মাহমুদপুর ইউনিয়ন, গোহরদি গ্রাম আর কি। ঠিক আছে। আচ্ছা মাহবুব ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।